হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে চলে আসছি একটি নতুন রেসিপি নিয়ে। সেটা হলো আচার দিয়ে চিকেন বিরিয়ানি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি শুরু করি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি 1.5 কেজি চিকেন লেগ নিয়েছি। এগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়া। এখন ভালো করে মেখে নিচ্ছি। আমি চুলায় বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অয়েল। এখন দিচ্ছি চিকেনগুলা। চিকেনগুলা বেশি ভাজবো না, হালকা ভাজবো। চিকেনগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশি ভাজি নাই, হালকা ভেজে নিচ্ছি। এখন আমি চিকেনগুলো রান্না করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা। এখানে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ কেটে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি হয়ে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে নিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এগুলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি, এখানে আমি 4-5টা কাঁচামরিচ কেটে নিয়েছি। আর দিচ্ছি একটা স্টার, 1 টিস্পুন জিরা গুঁড়া, 1 টিস্পুন ধনিয়া গুঁড়া, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়া। এখানে আমি হাফ জয়ফল, 3-4টা এলাচ একসঙ্গে নিয়ে বেটে নিচ্ছি। আর দিচ্ছি 1 টিস্পুন গরম মশলার গুঁড়া। এগুলা সব ভালোভাবে কষিয়ে নিব 5 মিনিটের মতো। এখন আমি দিয়ে দিব একটু পানি, না হয় পড়ে যাবে নিচ্ছে, এই জন্য। আর একটু পানি দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
এখন আমার সে চিকেন ভাজাগুলো দিয়ে দিব। সবগুলা চিকেন আমি দিয়ে দিয়েছি। এখন এগুলাকে ভালোভাবে কষিয়ে নিব। চিকেনগুলো আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 2 কাপ মিল্ক। মিল্ক দেওয়া শেষ। আমি আর কোনো পানি অ্যাড করব না। আমি এগুলা ভালোভাবে আরো 10 মিনিট কষিয়ে নিব। 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। এখানে আমি অ্যাড করছি 2 টিস্পুন বড়ির আচার। এটা দিয়ে ভালোভাবে আরো 2-3 মিনিট কষিয়ে নিব। এখানে দিচ্ছি 1 টিস্পুন ঘি। চিকেনটা আমার এখন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন ঘি।
আর দিয়ে দিচ্ছি 2-3 টুকরা লং আর 2-3 টুকরা দারচিনি। এখন দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন আস্ত জিরা, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলো যখন হালকা বাদামি হয়ে আসছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি বাসমতি রাইস। রাইসগুলো আমি 5 থেকে 10 মিনিট ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত এগুলো সাদা একটা কালার না আসবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আমার চালের কালারটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব পানি। এখানে আমি 3 গ্লাস চাউলের সাথে আমি 6 গ্লাস পানি নিয়েছি। চুলা জালটা কমিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করব যে চিকেনগুলো আগে আমি রান্না করে নিয়েছিলাম সেগুলা। ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঢাকনাটা দিয়ে দিব, ফিরে আসব 10 মিনিট পর। 10 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এখন আমি রাইসগুলা উল্টে পাল্টে দিব।
আর দিব এখানে 2 টিস্পুন কেওড়া জল নিয়ে নিচ্ছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। এখন আমি ঢাকনা দিয়ে দিব, আবার ফিরে আসবে 5 মিনিট পর। 5 মিনিট পর আমি আবার ফিরে আসছি। এখন আমি এগুলো আবার উল্টে পাল্টে দিব। অলমোস্ট আমার আচার দিয়ে চিকেন বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। একদম জর্জরা হয়েছে। I hope you are enjoy. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। See you next time. Have a nice day. Bye bye. আল্লাহ হাফেজ।